এমসিলও যে লাগাচ্ছ, এমসিল অনেকদিন তো টিকবে, এটাও ঠিক। এরপরে রং পড়ে গেলে ওইটা আরো ধরে যাবে। আর শক্ত হয়ে যায় এমসিল, কাঠের মতো। এমনকি জলও এদিক ওদিক পাঞ্চ করে না। ধরো ওই যে প্লাস্টিকের বোতলের কথা বলেছিলাম না, এমসিল আমি একটা লাগিয়েছিলাম, ওই যে ওটা বটলের মধ্যে না, ওই যে স্প্রে করার জন্য লাগিয়েছিলাম, দেখি একদম সুন্দর ধরেছে। আরে বাটি টাটি প্লাস্টিক সব একটু জোড়া খুব ভালো লাগে। হ্যাঁ সেই তো। স্টিলের বাটিগুলা, মিডিয়াম বাটিগুলো ওই যে আমাদের লাগাই দিচ্ছে। কোথা থেকে তৈরি করলে এটা? ওখানে বানায় নাকি? নালির মাঠে কোন জায়গাটা বানায় বলো দেখি? নালির মাঠে যাই তো মাঝে মাঝে। নালির মাঠে সাধুর বাজার কোথায় হবে সাধুর বাজার ছাড়িয়ে আরেকটু নতুন যে বাজারটা, সাধুর বাজার ছাড়িয়ে আরেকটু ও আগে যে বাজারটা পড়ছে, হ্যাঁ ওই যে পানি ফল যে চাষ হয় ওখানটায়। হ্যাঁ ওই জায়গায় পানি ফলে যে জায়গায় কাজ হবে, হ্যাঁ হ্যাঁ ওই পারে একটা চার দোকান আছে। হ্যাঁ আছে তো। উনি বানায়। ও আচ্ছা, ওনার বাড়িতে তাই তো? হ্যাঁ ভালো বানিয়েছে এমনি, মিস্ত্রি লোক। ওই ওখানে আরেকটা ছেলে আছে না, একটু পাটা ডিফেক্ট আছে, ওই যে এইসবের কাঠের কাজ করতো আগে, ও এখন দোকান খুলেছে যে নালির মাঠে। রং করলে ঝাক্কা আছে, দাঁড়াও দেখছি, দাঁড়াও কী রং লাগানো। এই তো এসে করে দিয়েছে, মাঞ্জা করে দিয়েছে, ঘষে ঘষে সিরিজ ফিরিজ করে দিয়েছে। তোমার 50 বছরে কিছু হবে না মনে হচ্ছে। 50 বছর হতো, শাল কাঠের লোক হতো। তুমি এটাকে ভালো করে রং মারো না, দেখো কতদিন থাকবে বলো দেখি। কাঠে যদি তোমার কিছু না হয়, যদি কিছু নষ্ট না হয় তাহলে থাকবেই। সেই তো, যে কাটিব সেই তো। আর এটা তো 1 বছর রং করলাম আর পরে যে করবো না তা না, পরে আবার ওকে শুকিয়ে আবার একটা রং করতে হবে। কিন্তু প্রাইমারটা ধরো তুমি প্রথমে যে লাগিয়ে দিলে তারপর আর প্রাইমার লাগবে না, সেটাই বলছি। তারপর তুমি যা খুশি রং তুমি উপরে লাগাতে হবে। কিন্তু অনেকে তুমি বসে ভালো করে রং করে রাখো মানে সেই তো লাইফ চলে যাবে। আর যদি অযত্ন করো মোর্চা ধরে তাহলে হয়ে গেল। এই যে ওরা ওই যে আমি দেখি কিছু কিছু জায়গায় ওই যে দেখবে এমনি যে রঙের তো দুটো কোয়ালিটি আছে, ওই যে অয়েল পেন্টগুলো আছে না দরজা জানলার, সেগুলো লাগিয়ে দেয় এক এক জায়গায়। একটা দেখবে যে প্লাস্টিক প্রাইমার হয়, সিনথেটিক প্রাইমার হয়, বুঝলে তো? এরকম একটা ব্যাপার আছে, একটা ওয়াটার বেস হয়, একটা অয়েল বেস হয় রঙের এগুলো। আর অনেকে দেখলে এটা সস্তা আছে, এটাই লাগিয়ে দিল, এই তো করে। আবার 2-3 রকম আছে বুঝলে। হ্যাঁ সেই তো। কানেকশন এত সুন্দর করেছে, ধরো দেখছি।